এই পাখিগুলো কত কত বড় বড় হয়? কিনে এনেছে দাদা? না না টাকা পড়েছিল তাই? ওটা দুটো, একটা আসতে পারে। ভালো কথা জিজ্ঞেস করলাম, তুমি আমার কথা বললে। রাস্তা যাচ্ছিলাম পড়েছিল, দেখি কাকে ঢুকাচ্ছে, আমি তুলে নিয়েছি। খারাপ কথা বললাম তোমার দিদি? কথা বললে আমি কোনো খারাপ কথা বলেছি? বা আমার ফেলে দিয়ে গেছিলো রাস্তায়, কাকে ঢুকাচ্ছিল। জাল में गया রিচার্জ করে দাও।